আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করি আর চিকেন রোল।
আপনাদের যদি চিকেন রোলগুলা ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা যাতে আমার নেক্সট ভিডিওটি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। বাংলাদেশি কুকিং ব্লগ রাবিয়ার পাশে থাকবা। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও। আল্লাহ হাফিজ।